ওম নমঃ শিবায়। শিবপুরাণ বা শৈবপুরাণ কার্তিকঙ্গ জন্মবিবরণী তৃতীয় ভাগ। এসনক দিব্য স্তুতি দেবী যহু কোলে সন্তোষ হই অগ্নি আগে উভাহেলে তাহাঙ্ক মস্তকে শম্ভু ত্যাগ করে তো একাবেলে পরে রাখি সহস্র পর্বত দশ শিরে অগ্নি বহিলে তাজন হিতে তারি খন্তে দেবগণে গয়ে সুস্থ চিতে শিরে মহারেত বহি গলে ধনঞ্জয় পাদন চলই আপে নহহিতয় সরবণ নিকটয়ে রহিলে কৃষ্ণায়ন ধর হর হই কম্বু অশিবেন ভাবে নিভায়ন হর বিজা ভাই যহু সহিন পারিলে নিজ সখা পবনকু মনে সমারিলে মনে মনে চিন্তা যহু করে হতাশন নিকটে তাঙ্কর আসি মিলিলে পবন তাহাঙ্করে খন্তি অগ্নি কহিলে গিয় দেখ শিখরে তোমতে হইয়সি ভায় তুমি তোমর সখা কি কহিবি আও এথিও তো কাহিব দেবার যাও সকল প্রাণীঙ্গ মধ্যে তুমি বলিয়ায় পণিত স্বভাবে প্রিয় সর হরমহর মিত্র কবি পরকারে মিত্র রক্ষা করে তেন বহিষি তু দেব শিরে এ বচন শুনি বইলে গন্ধব স্থির করি মস্তকে সব শারীরিয় অনেক দিনর তুম অচেত কই অথয় হেউ অসিপার চল নাই থকায় হে ভায়াও তুমি তোমর সখা কি কহিবি আও সকল প্রাণীঙ্গ মধ্যে তুমি বলিয়ায় পণিত স্বভাবে প্রিয় সহর মহর মিত্র কবি পরকায়ে মিত্র রক্ষা করে তেন বহিষি তু অধেব শিরে এ বচন শুনি বইলি গন্ধর্ব স্থির করি মস্তকে সব শারীরিয় অনেক দিনর তুম এত কই অথয় হেউ অসপার চল নহি এন মতে রে তুমি সুস্থ হইয়াও মতে ভাই হেলে মুঝে করিবি উপায় এ বচন শুনি অগ্নি ঢিলে সারি বায়ু ধর ধর বলে তলে গলা পরে অনেক সম্ভাই বলে ধইলে পবন ধীর ধীর হই তো করন্তি গমন জাহ্নবীতি হয়ে যাই মিলিলে তরিত বহিন পারন্তি শিরে ঈশ্বরঙ্ক হিত বেলু বেল ভাড়া পাই নবারন্তি ছই মেরু তার গরু বিচারিলে মহাবন মনরে ভাবন্তি কাহি রখিবিয়ে হাক তেজ গুণে বলিসিয়ে সহর চন্দক হেমন্ত বিচারি যন্তি গঙ্গা তীরে তীরে ঘর কুতিকা কন্যাকু দেখিলে সেঠারে নিজন সে স্থান দেখি বিবসন হুই তত্র নিকট যে যা বস্ত্রমান তৈ জরকিয়া করু তীরে সে দক্ষ কুমারে কুলকৌথিলে পই হই ধরারয় কুলকৌথিলে পই হই ধরারয় অলপ জলরে ও হই অলকে জল চিন্তা চিন্তি হেউ শান্তি মহাসুখে হেমন্ত সময়ে তই প্রবেশিলে বাত শতভাগ কলে শিবঙ্কর মহায়েত সর কন্যা জনিতা নিবেশিয়ে নিজ বিক্রমর গর্ভ ভিতরে পুরাই নারী কি আবরিয় হন্তে সে মহাবীর অন্তর্ধান হই গলে কশ্যপ আত্ময় তদন্তে সে শত কন্যা হই সন্ন সন্ন কুলকৌটিনী আসি পিন্ধিলে বসন
বৰন্তি কিম্পাই আয় লাগুচি মন্ত গৰ্ভে ৰহি ৰাখিয়াছি মহত পৰ্বত কিম্পাম্বে গৰ্ভবাস হৈল কহ বিধিলিত হৈ নাহি আম্ভৰ বিভাগ যৌৱন অৱস্থাংগে প্ৰৱেশিত নাহি গৰ্ভবাস হিলে আম্ভে মানে কাহি পাই শুনিয়ে কৈবে সব জানে উপহাস মাতা পিতা আগিয়া কহিবা কিছ বেলকো বেলয়ে বোলো অসি গৰ্ভভাৰ কম্পমান হেউ অসি অষ্টাংগ শৰীৰ পাৰ চলো নাহি তয় হেউ নাহি মন এতে বৰি স্বৰ কন্যা কৰি ৰোদন বিকৰে ধৰা ধৰি হেলে বলয়ে শোক শোকে শোক কর জন্ম হন্তে আলোকে সরবতী পুতরিষু সন্তি হর হর কন্যায় তাঙ্ক দেখি হইলে আকুল কাষ্ঠর মঞ্জুষা সায়ে সঙ্গে ছিলে আই রত্ন বস্ত্র অলঙ্কার তহিয়ে মন্ডয়ে সে কাষ্ঠ বলিরে মধ্যে পাতা পাতিলে বসানো তহিয়ে পুরাই জন্ম করিলে নন্দন সন্ধিয়ে চন্দন পঙ্ক অতি যত্নে বলি গঙ্গা স্রোত মধ্যে মঞ্জুষা করিলে ফেলে এটু অনন্তরে কথা শোন প্রচারে সর কন্যা চলি গলে জল স্নান সায় পিতাঙ্ক মন্দিরে যাই হইলে প্রবেশ রায় ভয়ে ন কহিলে সে কথার রেশ শুনুয়ারে তপত বিশেষ ঋতু অনন্তরে মঞ্জুষা ভাসি নগরা গঙ্গা নদী নিলে শরত নয়ে কথাই হইয়া মিশিত সরবতী মস্তকে বারবতী হাত মিনিগতি পাররে লাগয় গতি নখর কিরণ দিশে জেনে নিশামণি দ্বাদশ নয়ন দিশু অসি দিব্য জ্যোতি সরর চন্দ্র কোজিনী পারিতন কান্দে সরমুখরি সে জেনে প্রফুল্ল সরয় শরীরে পরিষে মহাবর বিজয় অত্যন্ত সুন্দর মূর্তি হইছে কোমল কাষ্ঠকোষ মধ্যে থাই বধিয়া শরীর দ্বাদশ করক চালে করন্তে হরণ ব্রহ্মঙ্কর বেনি জানু হেরা কম্পমানু ধ্যান যোগ বলে তাহা জানি কুশল দেবঙ্ক সঙ্গতে জ্ঞানী হইলে সৎপর ও নমঃ শিবায়।